যখন ভূমিকম্প হয়েছে তখন দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁজ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁজ সেই ঝাঁজ। মানে ভবনটা হালকা নাড়া দিয়ে উঠলো, তখন আমরা সবাই আতঙ্কিত হয়ে নিচে নামলাম। নিচে নামার পর উঠে দেখি যে বিল্ডিংয়ে ফাটল ধরেছে, যার কারণে আমরা কিছুটা শঙ্কায় আছি এবং ঝুঁকির সম্মুখীনে আছি, কারণ আমাদের রুমের প্রায় সামনেই একদম বিল্ডিংটিতে ফাটল ধরেছে, যার কারণে শুধু আমাদের রুম না, সমস্ত হল এবং এই পুরাতন ব্লকের সব কয়টি রুমই একটা ঝুঁকিতে আছে। আমরা হলো যে জানতে পেরেছি যে 3টা হলে ফাটল ধরেছে, সেটা হলো বঙ্গবন্ধু হল, কাজী নজরুল ইসলাম হল এবং ফয়জুন্নেসা হল। সেই 3টা হলের পরবর্তীতে হলো যে বঙ্গবন্ধু হলে প্রভুর স্যার এসেছেন, এসে হলো যে পর্যবেক্ষণ করে গেছেন এবং খুব দ্রুত ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন আমাদেরকে। এবং শিক্ষার্থী যারা আছেন ভূমিকম্পর পর এই ফাটল থেকে সবাই আতঙ্কিত, আমরাও আতঙ্কিত। কি ব্যবস্থা নেবেন? আসলে ওনারা বলেছেন যে যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে হলো যে এই বিষয়টি নিয়ে কথা বলবেন এবং যে ভূমিকম্পর পরবর্তীতে যে পদক্ষেপগুলো নেওয়া যায় বিশেষজ্ঞদের সাথে কথা বলে সে বিষয়ে আর কি কথা বলে পরবর্তী পদক্ষেপ এটাই বলেছেন।